সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মর্নিং সান। আজ আসলে আমরা দেখব খুব সহজে কিভাবে আমরা বিভিন্ন যে বাটনগুলি আছে যেগুলো আমাদের প্রেস করতে হয়, এগুলি প্রেস না করে আমরা সেই কাজগুলি কীভাবে শুধুমাত্র টাচের মাধ্যমে করব। আমরা অনেকেই অবশ্যই জন্য থার্ড পার্টির বিভিন্ন অ্যাপ ইউজ করে থাকি। তো আসলে আমাদের থার্ড পার্টির কোনো অ্যাপ ইউজ করতেই হবে না যদি আমরা একটি স্মার্টফোন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি। কারণ আমাদের সেটিংসের ভিতরে এই অপশনটি আছে, ডিফল্ট অবস্থায় অন করা নেই, আমাদেরকে জাস্ট অন করে নিতে হবে। খুবই সিম্পল, এজন্য আমাদেরকে সেটিংসে যেতে হবে। তো আমি সেটিংসে চলে আসলাম। তো এখান থেকে আমাদের অ্যাক্সেসিবিলিটিতে যেতে হবে। এই যে অপশনটা এখানে দেওয়া আছে, আমরা চাইলে এটা এখান থেকে সার্চ করেও নিতে পারি যদি অপশনটা খুঁজে পেতে কষ্ট হয়, বা যে কোনো অপশন এভাবে আমরা যেতে পারি। আবার এখান থেকেও যাওয়া যায়। তো এই অ্যাক্সেসিবিলিটির ভিতরে যদি আমরা যাই, এখানে আমরা একটি অপশন পাবো, ডেক্সটারিটি অ্যান্ড ইন্টারাকশন। আমি আবারও দেখাচ্ছি, এই যে অপশনটি, এটাতে যদি আমরা প্রেস করি তো এখানে বেশ কয়েকটি অপশন পাবো। এখান থেকে যে দ্বিতীয়টি নাও হতে পারে, হয়তো সেটের বিভিন্ন মডেল বা সব যারা সার্ভিস প্রোভাইডার ডিপেন্ড করে হয়তো, বাট নামটা সেম থাকবে। নামটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেনু। আমরা হচ্ছে এই অ্যাসিস্ট্যান্ট মেনুটা যদি অন করে ফেলি, সঙ্গে সঙ্গে আমাদের এখানে একটা চিহ্ন চলে আসলো। এটাই হচ্ছে আমাদের সেই শর্টকাট, বা যেটার মাধ্যমে আমরা শুধুমাত্র স্ক্রিন টাচ করি কাজগুলো করতে পারবো। যেমন এখানে আমরা যদি ব্যাক বাটনে প্রেস করি, আমরা ব্যাকে চলে যাব। হোম বাটনে প্রেস করলে হোমে চলে যাব। ঠিক একইভাবে রিসেন্ট অ্যাপসে প্রেস করলে আমরা কী কী কাজ করতেছি সেগুলো দেখা যাবে। নোটিফিকেশন প্যানেলে যাওয়া যাবে। আমরা সরাসরি আবার সেটিংসেও যেতে পারি। তো এভাবে এটাই হচ্ছে এটার কাজ। আমরা এখান থেকে লক করতে পারি, ফোনের অপশনে যেতে পারি, স্ক্রিনশট দিতে পারি। এটা একটা চমৎকার জিনিস। অর্থাৎ আমাদের স্ক্রিনশটের জন্য আর বিভিন্ন বাটন প্রেস করতে হবে না, কোনো থার্ড পার্টির অ্যাপ নিতে হবে না, জাস্ট প্রেস করব, হয়ে যাবে। ওহো, ভুল করে ফেললাম মনে হয়। না, এই যে এবার ঠিক আছে, এই যে আমার হয়ে গেল। তো ঠিক এভাবে আমরা এই একটি বাটন দিয়ে আমরা সব ধরনের কাজই করতে পারবো। তো আমার মনে হয় আমরা যদি এটা ইউজ করতে চাই, ভলিউম বাটনটিও আছে, আমরা এটিও ব্যবহার করতে পারি। আবার যদি মনে করি যে না, আমরা এখন একটা ভিডিও দেখব, সম্পূর্ণ স্ক্রিনটা দরকার, এটা হয়তো বা আমাকে বিরক্ত করতে পারে বা এটা দেখতে ভালো লাগছে না, আমরা জাস্ট এখান থেকে অফ করে দেব। ইটস ভেরি ইজি অ্যান্ড সিম্পল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? নিশ্চয়ই ভালো লেগেছে। আপনাদের সঙ্গে আবার খুব শীঘ্রই দেখা হবে। আমাদের সঙ্গে থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।